প্রেমিক সে নয় যে শুধু শাড়ির ওপর থেকে উঁচু স্তন দেখে চোখের ক্ষুধা মিটিয়ে নেয়, প্রেমিক সে যে শাড়ি পরার পরে হাঁটতে হওয়া কষ্টটা অনুভব করতে পারে। সে বুঝতে পারে যে কতটা প্রেম নিয়ে তার প্রিয়সী তার জন্য শাড়ি আর চুড়ি পরলো, কতটা যত্নে প্রেমিকার চোখে কাজল আর কপালে টিপ পরলো। এটা প্রেমিক ছাড়া আর অন্য কোনো পুরুষ টের পাবে না। প্রেমিক সে নয় যে তোমার শরীর ভোগের পরে তোমাকে ব্যবহার করা ন্যাপকিনের মতন ফেলে দিয়ে চলে যাবে। প্রেমিক তো সে যে প্রেমিকার মুখে তার ধর্ষণের গল্প শুনেও তাকে ফেলে চলে যাবে না, বরং শক্তি হয়ে পাশে দাঁড়াবে, তার বুক পেতে দিয়ে প্রেমিকার যন্ত্রণা ভাগ করে নেবে। কখনো সে প্রেমিক নয় যে শুধু তোমাকে শহরের অলিগলি কিছু বদ্ধ কেবিন চেনাবে, বরং প্রেমিক সে যে কিনা তোমাকে শহরের নদীর ধার চেনালো, যে কিনা তোমাকে শেখালো কি করে একটা ভালো মানুষ হওয়া যায়, কি করে অন্যের আনন্দে আনন্দে পাওয়া যায়, কি করে অন্যের দুঃখে চোখের জল ঝরানো যায়। প্রেমিক তো সে যে তোমাকে শেখাবে কি করে রোজ তুমি একটু একটু করে উন্নত হতে পারো। প্রেমিক তো সে যে কিনা ইট পাথরের শহরের মাঝ থেকে তোমার জন্য কাঠ গোলাপ আর কৃষ্ণচূড়ার পথ খুঁজে বের করে সে পথে তোমাকে নিয়ে চলে যাবে। প্রেমিক সে নয় যার জন্য তোমাকে পার্লারে গিয়ে মুখে রং চং মেখে তার সামনে যেতে হবে, কিংবা তোমার বড় চুল ছোট করে কোঁকড়ানো চুলকে টান টান করে চুলে নানান রং লাগাতে হবে। প্রেমিকেরা এসব চায় না, তুমি যেমন তোমাকে ঠিক সেইভাবেই ভালোবাসবে সে। যদি তোমার কোঁকড়ানো চুল হয়, প্রেমিক তোমাকে কোঁকড়ানো চুলেই ভালোবাসবে। যদি তোমার লম্বা চুল হয়, প্রেমিক তোমাকে লম্বা চুলেই ভালোবাসবে। প্রেমিকের কাছে ভালো সাজার জন্য, সুন্দর হওয়ার জন্য তোমাকে রং চং মাখতে হবে এ কথা প্রেমিক কখনোই বলেনি তোমায়। সে তোমাকে তুমি যেমন তেমন ভাবেই ভালোবাসবে। তোমার প্রেমিক সেই যে তোমাকে অন্ধকারে একা হাঁটতে দেবে না। তোমার প্রেমিক সেই যে কখনো তোমার দুর্বলতার সুযোগ নেবে না, যে বন্ধু মহলে আড্ডা দেওয়ার সময় যখন সে তোমাকে তার আড্ডার বিষয়বস্তু বানাবে না, তোমাকে 10 জনের সামনে ছোট করবে না, তোমার অসুস্থতায় তোমার সাথে দিন রাত কাটাবে, সেই তোমার প্রেমিক। তোমার কণ্ঠ শুনে যে বুঝে যাবে যে তোমার মন ভালো নেই, তোমার মুখ দেখে যে বুঝে যাবে যে তুমি হয়তো কোনো কঠিন সময়ে ফেস করছো, সেই তোমার প্রেমিক। প্রেমিক তো সেই মানুষটা যার চোখে তার প্রেমিকার জন্য সম্মান সব সময় ভরপুর থাকবে। প্রেমিক হওয়া বেশ কঠিন কাজ, সবাই প্রেমিক হতে পারে না, সব পুরুষ প্রেমিক হয় না।